নতুন একটা অপশন যুক্ত করে দিয়েছে। দেখুন আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখাচ্ছি। আমি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। যদি এখান থেকে ভিউ টুলসে টাচ করি, এই যে দেখুন ভিউ টুলস, এই যে আপনারা দেখতে পাবেন ম্যাজিকটা, এই যে দেখুন মনিটাইজেশন। যখন আমরা ইউটিউবে নতুন নতুন কাজ করি 15 সাল 16 সাল, তখন কিন্তু ইউটিউবের মনিটাইজেশনটাকে আমরা সোনার হরিণ বলতাম। ঠিক তেমনিভাবে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে মনিটাইজেশন অপশনটা দিয়ে দিয়েছে ভাই। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে এই মনিটাইজেশন অপশন আপনার অ্যাকাউন্টেও আসছে, ঠিক না? এখন কিভাবে টাকাটা ইনকাম হবে, কি পরিশ্রম করতে হবে, তাদের কন্ডিশন কি, সব ক্লিয়ার করে দিব আজকের ভিডিও থেকে। মানে একদম সহজ হয়ে যাবে, পানির মতো সবকিছু বুঝতে পারবেন। আপনিও কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করতে পারবেন, জীবন পরিবর্তন করতে পারবেন। তো স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজে ক্লিয়ার করে দিচ্ছি। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। আর অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলেই সবকিছু সহজ হয়ে যাবে। আপনি খুব সহজে বুঝতে পারবেন, কাউকে প্রশ্ন করতে হবে না ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে অন্তত, ঠিক আছে? আমি ফেসবুকে চলে আসলাম। এইখান থেকে আপনার প্রোফাইলে টাচ করে দিবেন। প্রোফাইলে আসার সাথে সাথে এইখানে পাবেন কিছু থ্রি ডট অপশন, থ্রি ডট অপশনে ট্যাপ দিবেন। প্রথম করণীয় হচ্ছে আপনার প্রোফাইল যদি লক করে রাখেন, অনেকে কিন্তু প্রোফাইল লক করে ফেসবুক অ্যাকাউন্ট আমরা ব্যবহার করি, ঠিক না? তাদের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল মোড অপশনটা আসবে না। এই যে দেখুন এখানে কিন্তু প্রফেশনাল মোড অপশনটা আছে। এই যে দেখুন আমি অন করে রেখেছি। আপনাদের ক্ষেত্রে এখানে লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড। এই অপশনটা প্রথম অবস্থায় অন থাকতেই হবে। যদি অন না থাকে বাকি অপশনগুলো কিন্তু আপনি পাবেন না। এর জন্য প্রথম অবস্থায় আপনাদেরকে দেখাইলাম, আপনি এই অপশনটা এখান থেকে অন করে দিবেন, ঠিক আছে? তো এই যে দেখুন আমি ব্যাক চলে আসলাম। আমি কিন্তু অন করে রেখেছি। অন করে দেওয়ার কারণেই কিন্তু এখানে ভিউ টুলস অপশনটা চলে আসছে, অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা থাকবে, ড্যাশবোর্ড লেখা থাকবে, ভিউ টুলস লেখা থাকবে। তো এখানে ট্যাপ দিয়ে দিবেন। এই যে দেখুন আমি ভিউ টুলসে ট্যাপ দিলাম। তো এখান থেকে নিচে চলে আসবেন। এই যে দেখুন আমি ভিউ টুলসে টাচ করে দেওয়ার সাথে সাথেই মনিটাইজেশন অপশনটা এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন মনিটাইজেশন স্পষ্টভাবে লেখা আছে। ওই যে আমি বলছিলাম ভিডিওর শুরুতে, আমরা যখন 15 সাল 16 সাল যারা মানে নতুন নতুন ইউটিউবে কাজ করেছিলাম, আপনারা জানেন যারা সিনিয়র আছেন, তখন কিন্তু আমরা ইউটিউবের মনিটাইজেশনটাকে মানে সোনার হরিণ বলতাম। ঠিক এই সোনার হরিণ কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টেও দিয়ে দিয়েছে ফেসবুক। এখন এটা থেকেই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক প্রোফাইল থেকে। এখন এই যে দেখুন আমি মনিটাইজেশন অপশনটাতে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো অপশন এখানে শো করবে। আপনি কোন কোন মাধ্যমে মনিটাইজেশন করিয়ে ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করতে পারবেন, এই মাধ্যমগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অনেকের ক্ষেত্রে কিন্তু লেখা থাকবে অ্যাডস অন রিলস, তারপর লেখা থাকবে লাইভ অ্যাডস। এইখানে লেখা আছে আমার ক্ষেত্রে বোনাস, ইনস্ট্রুমেন্টস, তারপর হচ্ছে সাবস্ক্রিপশন, ঠিক আছে? প্রত্যেকটা মনিটাইজেশন করিয়ে কিন্তু আপনার প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন, তবে কিছু কন্ডিশন থাকবে। যখনই আপনার প্রোফাইলের কোয়ালিটি ভালো থাকবে, আপনার প্রোফাইলে কোনো ভায়োলেশন থাকবে না, আপনার প্রোফাইলে ধরুন লম্বা লম্বা ভিডিও আপলোড দেন, একটা হচ্ছে শর্ট ভিডিও আর একটা হচ্ছে লম্বা ভিডিও। এখানে কিন্তু শর্ট ভিডিওর জন্য বোনাস পাবেন আপনারা, যদি মনিটাইজেশন করাতে পারেন বোনাস পাবেন। আর হচ্ছে শর্ট ভিডিওতে কিন্তু ওই যে বলছিলাম আপনাদেরকে অ্যাডস অন রিলস, ওইটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য। আর এই যে ইনস্ট্রিমেন্ট দেখতে পাচ্ছেন, এই যে এইটার যোগ্যতা অর্জন করতে হলে আপনার প্রোফাইলে 10,000 ফলোয়ার্স এবং 6 লক্ষ ওয়াচ টাইম লাগবে। আপনারা বুঝেন নাই না? আরো সহজে বলি, যখনই আপনার ফেসবুক প্রোফাইলে এই অপশনটা পাবেন, মনিটাইজেশন অপশনটা পাবেন, পেলেই কিন্তু আমি এখন ইনস্ট্রুমেন্টে টাচ করে কিন্তু মনিটাইজেশন করতে পারবো না। যে দেখুন আমি টাচ করলাম, এই দেখুন আপনাদেরকে দেখায় টাচ করি, কাজ হচ্ছে না। কখন কাজ হবে? যখন আপনার ফেসবুক প্রোফাইলে 10,000 ফলোয়ার্স এবং 6 লক্ষ ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন। কিভাবে পূর্ণ করবেন? আপনার ফেসবুক প্রোফাইলে ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আমরা ছবি আপলোড দেই, ঠিক এরকমভাবে আপনার প্রোফাইলে ভিডিও আপলোড দিবেন, তবে নিজের কন্টেন্ট হইতে হবে। আপনি যদি ইউটিউব থেকে ডাউনলোড করে অথবা ফেসবুক থেকে ডাউনলোড করে টিকটক থেকে ডাউনলোড করে আপনার প্রোফাইলে আপনি আপলোড দেন, তখন কিন্তু আবার হবে না। মানে আপনি যদি মানে মিলিয়ন মিলিয়ন ভিউ পান, লক্ষ লক্ষ ফলোয়ার্স হয় আপনার প্রোফাইলে, তারপরেও কিন্তু আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না যদি নিজের ভিডিও না হয়। অবশ্যই নিজের কন্টেন্ট হইতে হবে। একটু পরিশ্রম করেন, একটু সময় দেন। মানে কোথাও যাচ্ছেন একটা ব্লগ করে ফেলবেন, কোথাও যাচ্ছেন একটা ভিডিও করে ফেলবেন, নিজের কন্টেন্ট হইতে হবে। তখন আপনি যদি আপনার প্রোফাইলে ভিডিও আপলোড দেন, ওই ভিডিওতে রিচ চলে আসে, তখনই কিন্তু এই অপশনটা আপনি অন করতে পারবেন।
যখন আপনার যোগ্যতা থাকবে এইখানে টাচ করলেই নতুন একটা অপশনে নিয়ে যাবে। খুব সহজে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। এখন আসি বাকি বিষয়গুলো। এই যে দেখুন অ্যাডস অন রিলস, আমি যে বলছিলাম ভিডিও কিন্তু দুই প্রকার থাকবে, একটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, আরেকটা হচ্ছে অ্যাডস অন রিলস, আরেকটা হচ্ছে বোনাস। এই বোনাস এবং অ্যাডস অন রিলস এই দুইটা অপশন শর্ট ভিডিওর জন্য। আপনাদেরকে সহজে বুঝাই, মানে আমরা কিন্তু লম্বা ভিডিও আপলোড দেই। এখন যে ভিডিওটা আমার দেখতে পাচ্ছেন এটা কিন্তু লম্বা ভিডিও, শর্ট ভিডিও না, রিলসের আন্ডারে পড়ে না। যখনই শর্ট ভিডিও আপলোড দিবেন মানে 60 সেকেন্ডের নিচে, তখন রিলসের আন্ডারে পড়বে। তখন ওইগুলাকে রিলস, এই যে দেখুন অ্যাডস অন রিলস, তখন এই অপশনটা আপনি অন করতে পারবেন রিলস ভিডিওর মাধ্যমে। এখন এইখানে কি কি যোগ্যতা লাগে? এইখানে কোনো যোগ্যতা লাগে না। এই যে দেখুন অ্যাডস অন রিলস, কোনো কন্ডিশন তাদের পক্ষ থেকে লেখা নেই যে আপনার প্রোফাইলে এত হাজার ফলোয়ার্স লাগবে, এত লক্ষ ওয়াচ টাইম লাগবে ভিডিওতে। যখনই আপনি ভিডিও আপলোড দিবেন রিলসে, আপনার রিলসের ভিডিওগুলো বেশি রিচ করবে, তখনই কিন্তু এই অপশনটা অটোমেটিক আপনারা পাবেন। এখানে টাচ করলেই আপনি অন করতে পারবেন। খুব সহজেই কিন্তু টাকা ইনকাম হবে। আবার অনেকেই প্রশ্ন করেন যে সোহাগ ভাই, মানে ফেসবুকের টাকাটা কি বিকাশে নেওয়া যায়, নগদে নেওয়া যায়? না ভাই, এই যে যখনই আপনাদেরকে সহজে বুঝাই, যখনই এই অপশনগুলো অন করতে যাবেন, হ্যাঁ ধরেন ইনস্ট্যান্ট অ্যাডস আপনি অন করবেন, ভিডিওতে অ্যাড বসাবেন, ইনস্ট্যান্ট অ্যাডসে যখন টাচ করবেন কিছু অপশন চলে আসবে। ওইখানে ব্যাংক অ্যাকাউন্ট চাইবে আপনার কাছ থেকে, বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে আপনার। ওই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু ফেসবুক কোম্পানি টাকা দিয়ে থাকে। যেমন আমরা যে প্রতি মাসে টাকা পাচ্ছি ফেসবুক কোম্পানি থেকে ব্যাংকের মাধ্যমে। অনেকের এই ধারণাটা হচ্ছে, অনেকেই বলেন যে ভাই বিকাশে আসে নাকি, নগদে আসে নাকি, অথবা ফেসবুক থেকে আমরা টাকাটা কিভাবে নিব, এরকম একটা প্রশ্ন থাকে। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু টাকাটা নিতে পারবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমরা যারা ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে কাজ করি, ইউটিউব চ্যানেলের সব ভিডিওগুলো কিন্তু কন্ট্রোল করতে পারি ওয়াইটি স্টুডিও দিয়ে, ঠিক না? এবং ফেসবুক পেজের ভিডিওগুলো কন্ট্রোল করতে পারি ক্রিয়েটর স্টুডিও অ্যাপ্লিকেশনটা দিয়ে। মানে কতজন দেখছে, ওই ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়েছে, কতটা ফলোয়ার্স আসছে। এখন যখনই আপনার ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড দিবেন, ওই ভিডিওগুলো কতজনে দেখলো, ওই ভিডিও থেকে কতটা ফলোয়ার্স আসলো, ওইগুলো কিভাবে দেখবেন, এরকম একটা প্রশ্ন জাগে, ঠিক না? এটাও কিন্তু সহজে দেখতে পারবেন। আমি একদম প্রথম অবস্থায় আবার চলে আসলাম। এই যে দেখুন আমি ফেসবুক প্রোফাইলে টাচ করে দিলাম, টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক একইভাবে আমি এখানে ফেসবুক প্রোফাইলে আসার সাথে সাথে ভিউ টুলে চলে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা থাকবে অথবা ভিউ টুল লেখা থাকবে। প্রফেশনাল মোড অপশনটা অন থাকলেই কিন্তু এই অপশনগুলো আপনি পাবেন। আমি দেখুন ভিউ টুলে টাচ করে দিলাম, এইখান থেকে যে দেখুন সব কিছু চলে আসছে, আপনার সব কিছু এইখান থেকে দেখতে পারবেন। এই যে দেখুন লাস্ট 28 দিনের ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। লাস্ট 28 দিনে আপনার প্রোফাইলে কতটা ফলোয়ার্স আসছে, আপনার এঙ্গেজমেন্ট কত, আপনার রিচ কত। আর যদি মনিটাইজেশন থাকতো নিচে এখানে মনিটাইজেশন অপশনটা চলে আসতো, মানে আপনার লাস্ট 28 দিনে কত ডলার ইনকাম হয়েছে, কত টাকা ইনকাম হয়েছে, এটাও কিন্তু দেখতে পারতেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে সবকিছু সহজে বুঝাইতে পেরেছি। তারপরেও যদি বুঝে না থাকেন, কোনো কিছু বুঝার থাকে, আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ